হ্যাঁ হ্যাঁ, এই কোকটা আজকে মজা করে খাবো। যাই একটা গ্লাস নিয়ে আসি। হ্যাঁ কি, আমার কোকের বোতলটা কোথায় গেল? হ্যাঁ, ও মাই গড, নিশ্চয়ই মনস্টারটাই খেয়েছে। এর মুখের ভেতরে হাত দিয়ে দেখি তো। বা এই তো আমার কোকের বোতলটা পেয়ে গেছি। আরে এটা কি? হ্যাঁ, কুকিজের প্যাকেট। দেখি তো আর কি আছে। হ্যাঁ, কেক। আর কি আছে দেখি তো। ওরে বাবা, চিপসের জার। হ্যাঁ, চকলেট স্টিক। ইয়ে, কত কিছু খাবার পেয়ে গেছি। আরে বাহ, এবার আমিও যাই, দেখি মনস্টারটার কাছে আর কি কি আছে। দেখি তো কি আছে। আই কি, মা বাঁচাও, মনস্টারটা কামড়ে নিয়েছে।